Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me বৃষ্টিতে বের হয়েছি এখন বৃষ্টির মধ্যে উপভোগ করতে আজকে সেই ব্লগ হবে বন্ধের দিনের ব্লগ দেখেন ও ক্যামেরাটা তো আসতেছে না ওয়াটারপ্রুফ I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone. I'm alright. It's so cold. যে কিরকম দেখেন আমার বন্ধু এই যে আপনার কালো চশমা পরেছে এই যে এখন আমরা উঠেছি রাস্তার কি অবস্থা রে আল্লাহ এই আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাইক চালাচ্ছি কি মজা তাও আবার দারুণ শীত লাগে রে ঠান্ডা রে বাপরে মজা রে দোস্ত রে মজা তো করতে যে সব তো মনে কর মজা সব ব্যস্ত যাইতেছে I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the ভাই চা খাইবা ভাই আমার সাথে তো টাকা নেই শাওন চা খাবি টাকা নাই দোস্ত আমার কাছে তো টাকা নেই আমরা চার দোকানে বই রয়েছি কি লিগা ভাইয়া পয়সা আসেন কেন অর্ডার দিলে দেন মানে চলে যান টাকায় শিখাইলাইছিস কি বিল দিবি ভাই প্রতিদিন খাই টাকা নাই আজকে মানে চাও খাইতে দিবেন না বসতে দিবেন না এটা কেমন হায়দার তোমাকে ধন্যবাদ থ্যাংক ইউ হায়দার হায়দার নাম করবে নাম করবে তুমি এই চা খাইলে কি টাকা দেওয়া লাগবো চা খাইতাম না খাবার যে সামনে এলে ভাই লোক সামলাইতে আমি 1 টাকাও দিতাম না সামনে খাবার আছে খাবো না ভাই এটা অসম্ভব